guys, welcome back. Hope you all are fine. আমি ত্রিদীপ and you are watching Vision of ত্রিদীপ. আজ আমি একটা ওয়াল হ্যাঙ্গিং বানাচ্ছি আর এটা বানানোর জন্য আমি ইউজ করছি ওয়াল পুটি। সাথে লাগছে কার্ডবোর্ড, সিজার অ্যান্ড কালার্স। আমি প্রথমবার এরকম একটা পুটি ওয়ার্ক ট্রাই করছি, তাই ওয়ার্কটা খুবই ইজি রেখেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর তোমরাও আমার সাথে বানিয়ে ফেলো। সো লেটস স্টার্ট।